সবাই আশা করি ভালো আছো, সুস্থ আছো। আর আজকে আমি চলে এসেছি আবার লাঞ্চ নিয়ে। তো চলো খাওয়া যাক, আর মেনুটা দেখে নাও একবার। তো চলো দেখে নেওয়া যাক আজকের মেনুটা কি আছে। এটা হচ্ছে মাছের তেল পেঁয়াজ লঙ্কা দিয়ে ভাজা, এখানে আছে কুমড়ো ভাজা, এটা পেঁয়াজি, এটা হচ্ছে মাছের ঝোল আলু দিয়ে রুই মাছের ঝোল, আর এটা আছে ডাঁটা দিয়ে মুসুর ডাল, আর লাস্ট পাতে আছে টমেটো এই আমের চাটনি। তো চলো খাওয়া শুরু করা যাক। আর এই যে মাছের তেল, এটা দিয়ে আমি ফার্স্ট খাবো, আর এটা হচ্ছে আমার সব থেকে ফেভারিট খাবার। দেখো লঙ্কাগুলো এরকম করে ছিঁড়ে দিয়েছি। এটাই আমার খাবার আজকে মেন আকর্ষণ ছিল। প্রচন্ড ঝাল লঙ্কাগুলো, চোখ দিয়ে দেখো জল বেরিয়ে যাচ্ছে, চোখ ছলছল করছে। আর কালকে যেহেতু নীলের উপোস ছিল তাই কোনো রকম ভিডিও করতে পারিনি, করিও নি। হয়ে গেল মাছের তেল দিয়ে, এবার ডাল নিয়ে নেবো একটু, পুরোটাই পড়ে গেল, বাট এতটা খাবো না আমি। ডাল বলো, ওটা মুসুর ডাল বললাম আমি, কিন্তু এটা মুসুর ডাল নয়, এটা মটর ডাল। মা করেছে, মানে আমার শাশুড়ি মা করেছে এটা, তাই বুঝতে পারিনি কি ডাল। তো এটা মটর ডাল। আর এই ডাল দিয়ে কুমড়ো ভাজা দিয়ে খেতে দারুণ লাগে। আর এখন প্রায় 3টে বেজে গেছে, 3:30। আর কালকে উপোসের পর এই ভাত খাচ্ছি, আর খেতে ইচ্ছা করছিল না সারাদিনে। চলো এবার মাছের ঝোল দিয়ে খেয়ে নেবো।
আর গরমের মধ্যে বেশি রিচ খাবার খাওয়া সম্ভব না, আমি তো পারছি না খেতে, তাই হালকা পাতলা ঝোল। আর আমি এখন নিয়ে নেবো একটু চাটনি। ঝাল হয়ে থাকলে ঝোলটা বুঝতে পারিনি এতটা ঝাল হয়ে গেছে। আর এই যে মেন জিনিস গন্ধরাজ লেবু, ঝালটা কাটানোর জন্য মনে করলো। ভাত আমি চাটনি দিয়ে খেয়ে নেবো। প্রচন্ড তাড়াতাড়ি করছি, গরমটা খেয়ে উঠে বলবো। আছে আর টুকুনি আর খাবো না, আলুগুলো সিদ্ধ হয়নি তো হয়ে গেছে। আর প্রচন্ড তাড়াতাড়ি করলাম কারণ হচ্ছে তন্ময় পেছনে বসে ক্যামেরা করছে আর প্রচন্ড গরমে বসে ক্যামেরাটা করছে, তো ওর এত কষ্ট হচ্ছে বলে তাই জন্য তাড়াতাড়ি করলাম। কারণ ফ্যান চালালে আওয়াজ হবে, তাও একটা ফ্যান চালানো আছে ছেলের দিকে, একটু আওয়াজ তো হচ্ছে। তো যাই হোক আর বেশি কথা বলবো না, ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হচ্ছে কালকে নতুন একটা মেনুর সাথে। ততক্ষণ যেন সবাই ভালো থাকবেন, সবাইকে সুস্থ রাখবেন। আর যদি আমার চ্যানেলটা ভালো লেগে থাকে, আমার ভিডিও ভালো লাগে, প্লিজ সাবস্ক্রাইব করবেন আর লাইক করবেন, শেয়ার কমেন্ট করবেন।